আরও একটি বিশাল দেশাল বেরোচ্ছে খানকেটর রাঞ্চি 2022 কালেকশন। বিশাল একটি দেশাল, এখনো 30% বাকি আছে। 660 কেজি এখন আছে। আরও বিশাল দেহ নিয়ে ইনশাল্লাহ কুরবানির আগে প্রস্তুত হবে এই দেশাল গরুটি। খান ক্যাটেল রাঞ্চে বের হলো একটি বিশাল দেশাল। ডিসপ্লে সেন্টারে এখন বাঁধা হবে এটাকে। আশা করি সবার গরুটি ভালো লাগবে, পছন্দ হবে। আমার তো খুবই ভালো লাগছে, চোষটা খুবই সুন্দর। একটু হাঁটায় দেখবে, একটু হাঁটান, গরুটা এখন হাঁটাবে। চমৎকার একটি গরু, বিশাল দেশাল। 660 কেজি এখন আছে রোজার প্রথম দিকে, আরও আছে 2 থেকে আড়াই মাস।